আজকের এই দিন সাধারণ কোনো দিন নয়। এই মাটিতে যাদের রক্ত ঝরেছিল ভাষার জন্য, আজ সেই মহান ভাষা শহীদদের স্মরণ করার দিন। তোমাদের সাহসেই তো আজ আমরা নিজের ভাষায় কথা বলতে পারি। এই ফুলটি ছোট, কিন্তু আমার শ্রদ্ধা সীমাহীন। ২১ মানে মাথা নত নয়, ২১ মানে অন্যায়ের সামনে দৃপ্ত কণ্ঠে দাঁড়িয়ে থাকা। ভাষা শুধু শব্দ নয়, ভাষা আমাদের অস্তিত্ব, আর সেই অস্তিত্বের জন্য যারা প্রাণ দিল